Recording in progress. আসসালামু আলাইকুম। আমরা খুব ইম্পর্টেন্ট একটা টপিক পড়বো আজকে, সেটা হচ্ছে মারমার। তো মারমারের ব্যাপারে হচ্ছে এখান থেকে আপনাকে জানতে হবে এবং খুব ভালো করে বুঝতেই হবে। বাট আপনি যে কোনো পরীক্ষা দেন দুনিয়ার, মারমার থেকে কোশ্চেন আসবে। তো আবার বিভিন্ন জিনিসের সাথে মারমার রিলেটেড থাকে, ঠিক আছে। মারমার থেকে প্রতি বছর একটা বা দুইটা কোশ্চেন আপনার থাকবেই। এখন আপনি কিভাবে পড়তেছেন সেটা ইম্পর্টেন্ট। আমরা মারমারটা তিন ভাবে পড়বো। প্রথমে মারমারের মেকানিজমটা কি, এবং কখন আমরা মারমার পাবো, কোন কন্ডিশনে মারমার পাবো, সেটা আমরা ডিটেইলস আলোচনা করব। এরপর আমাদের বডির মেইনলি আমরা চারটা জায়গায়, চেস্টে চারটা জায়গায় পিরিয়ডে আমরা মারমার চেক করি। আমরা ওই রিজনে কি কি মারমার হবো সেটা নিয়ে কথা বলবো, এবং তারপর আমরা বইতে চলে যাব, ঠিক আছে। তো চলেন মারমার সম্পর্কে। আমাদের ছাত্রদের খুব পছন্দের দুইটা কথা আছে, তাই না? অ্যাবনর্মাল ব্লাড ফ্লো। প্রথমে আসি, হ্যাঁ, অ্যাবনর্মাল ব্লাড ফ্লো ধরো নর্মাল ভালভ, ধরো নর্মাল ভালভ। তার মানে নর্মাল ভালভ দিয়ে যদি হাই ভেলোসিটির ব্লাড যায়, অ্যাবনর্মাল ফ্লো যায়, দ্যাট ক্যান অলসো প্রডিউস মারমার। তার মানে নর্মালি এটা যদি একটা লুমেন হয়, স্বাভাবিকভাবে এরকম ল্যামিনার ফ্লোতে ব্লাড ফ্লো হয়, তাই না? তাহলে কোনো কারণে যদি টার্বুলেন্স হয়, আপনি টার্বুলেন্সটার জন্য যে সাউন্ডটা হবে সেটা আপনি বুকে এক্সট্রা তো বসা দিবেন, আপনি সাউন্ডটা পাবেন, তাই না? আচ্ছা, আর একটা কখন হতে পারে, যদি নর্মাল ফ্লো থ্রো অ্যাবনর্মাল ভালভ, ওকে, যেখানে ফ্লো নর্মাল কিন্তু আপনার ভালভটা অ্যাবনর্মাল, কোনো কারণে ভালভ ন্যারো হয়ে আছে, ওকে। আচ্ছা, প্রথমে আসি এখানে, যে অ্যাবনর্মাল ফ্লো থ্রো নর্মাল ভালভ, এই মারমারকে আমরা শুনতে পাই, হ্যাঁ এই মারমার আমরা শুনতে পাই, আমরা বিভিন্ন সময় দেখাবো। এই মারমারকে আমরা কি বলি? ফ্লো মারমার বলি। কি বলি? ফ্লো মারমার, মানে জাস্ট ফ্লোর জন্য যে মারমার হচ্ছে সেটাকে বলে আমরা ফ্লো মারমার। অ্যাবনর্মাল ভালভ কি হতে পারে? ভালভটা স্টেনোসিস হতে পারে। ভার্বটা স্টেনোসিস মানে কি, চুপসা গেছে, ভার্বটা এমন ছিল এখন এমন হয়ে গেছে। তাহলে স্বাভাবিকভাবেই এই বড় ভাল্বটা যখন ছিল ওর মধ্যে দিয়ে যে ব্লাডটা যেতে পারতো, ছোটটার ভিতরে যাইতে গেলে তাকে অনেক বেশি প্রেসার দিতে হবে। অনেক বেশি প্রেসার দিয়ে আলটিমেটলি ব্লাডটাকে পাঠাতে হবে, তাই না? তাহলে একটা হলো স্টেনোসিস। আর একটা কি আমরা জানি, ভালভ হচ্ছে ইউনি ডিরেকশনাল ব্লাড ফ্লো মেনটেন করে। কোনো কারণে যদি ভালভ দুর্বল থাকে তখন চাপে পড়ে সে কি হয়, ইউনিডিরেকশনাল ফ্লো মেনটেন করতে পারে না, সে তখন বাই ডিরেকশনাল হয়ে যায়, তাই না? তাহলে যদি এরকম বাই ডিরেকশনাল হয়, বাই ডিরেকশনাল, তাহলে আমরা একটা অ্যাবনর্মাল সাউন্ড পাবো, ঠিক আছে। তাহলে একটা হলো স্টেনোসিস, একটা হচ্ছে বাই ডিরেকশনাল থাকে, হ্যাঁ। আবার কিছু, ওকে, আচ্ছা, আমরা বিভিন্ন সময় আলোচনা করব। এখন আসেন, এই যে নর্মাল ফ্লো থ্রু অ্যাবনর্মাল ভালভ, এখানে দুইটা সত্য আছে, এই দুইটা সত্য আপনাকে থাকলে আপনার মারমারটা প্রডিউস হবে। একটা হচ্ছে প্রেসার গ্রেডিয়েন্ট, দ্য প্রেসার ডিফারেন্স। ধরলাম এই সাইড থেকে আপনি এই সাইডে যাবেন, আপনার মাঝখানে একটা ওপেনিং আছে, তাহলে এই সাইড থেকে ওই সাইড কি ব্লাড এমনি যাবে? কেন যাবে? যদি এই সাইডে প্রেসার বেশি থাকে তাহলে এই সাইডে প্রেসার, ব্লাড ফ্লোটা এইদিকে যাবে। আপনি যদি দুই সাইডে প্রেসার সমান করে দেন তাহলে আলটিমেটলি কোনো সাইডে ব্লাড কোনো সাইডে যাবে না, কোনো মারমার প্রডিউস হবে না। তাহলে আপনাকে এক সাইডে প্রেসার বেশি থাকতে হবে, অন্য সাইডে প্রেসার কম থাকতে হবে। একটা প্রেসার গ্রেডিয়েন্ট বা একটা প্রেসার মেনটেন হতে হবে, ঠিক আছে। দুই নম্বর কথা হলো, দুই নম্বর কথা হচ্ছে আপনার যে ছিদ্রটা থাকবে, যে ওপেনিংটা থাকবে বা যে ডিফেক্টটা থাকবে, সেই ডিফেক্টটা ওপেন থাকতে হবে, ডিফেক্ট ওপেন থাকতে হবে। এই দুইটা কন্ডিশন দিয়ে আমরা এক্সেল আজকের মারমার গুলা আলোচনা করব, ঠিক আছে। প্রথমে আসেন আমরা একটা মারমার দিয়ে শুরু করি। প্রথমে আমরা সিস্টোলিক মারমার গুলো পড়বো। আচ্ছা, একটু ওয়েট করেন, আজানটা শেষ হয়ে যাবে। Recording in ওকে, progress. তাহলে প্রথমে আমরা সিস্টোলিক গুলো পড়বো, এরপর আমরা ডায়াস্টোলিক পড়বো, ওকে। দেখেন, সিস্টোলিক, সিস্টোলিকটা শুরু হয় কোথা থেকে, ভেন্ট্রিকুলার সিস্টোলটা শুরু হয় কোথা থেকে? আমরা জানি হচ্ছে, ওকে, S1 S2, তাই না? S1 এর মাধ্যমে মাইটাল ভালভটা ক্লোজ হয়ে যায়। আমরা মেইনলি লেফট ভেন্ট্রিকল নিয়ে কথা বলবো, এবং লেফট ভেন্ট্রিকল বা লেফট সাইডের হার্টের সাথে রাইট সাইডের হার্ট একদম হুবহু মিল থাকবে, ওকে। তাহলে আমরা জানি S1 মানে যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করা শুরু করে তখন প্রথমেই একদম জিরো প্রেসারেই নর্মালি কি হয়, যখনই কন্ট্রাকশন করা শুরু করে মাইটাল ভালভটা ক্লোজ হয়ে যায়, তাই না? ওকে, এরপরে ওই ছবিটা আমি একটু দেখাইনি এখানে, ওকে। তাহলে এই যে দেখেন, এই যে নীল কালার দেখা যাচ্ছে এখানে, দেখেন এই যে নীল কালারটা, এটা হচ্ছে ভেন্ট্রিকুলার প্রেশারের কথা বলছে। একদম প্রথমে কি হয়েছে, মাইটাল ভালভটা ক্লোজ হয়ে গেছে, তখন ভেন্ট্রিকুলার প্রেশার ছিল জিরো, যেটা আমরা আগের ক্লাসে ডিটেলস আলোচনা করছি। এরপর কি হয়েছে, এই ভালভ বন্ধ,
অ্যাওর্টিক ভালভ বন্ধ ছিল, এই সময় কি হয়, ভেন্ট্রিকল কন্ট্রাকশন করা শুরু করে। যেহেতু অ্যাওর্টিক ভালভ বন্ধ, কোনো ব্লাড বের হতে পারে না, এরপর অ্যাওর্টিক ভালভ খুলে যায় এবং ভেন্ট্রিকল কন্টিনিউয়াসলি কন্ট্রাকশন করতে থাকে। এইখানে প্রেশার থাকে 80, এবং এই প্রেশারটা কথা 120 পর্যন্ত হয়ে যায়। এবার ভেন্ট্রিকল কন্ট্রাকশনটা আস্তে আস্তে স্লো হয়ে আসে। এই লেভেল এসে এই লেভেল এসে কি হয়, যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন শেষ হয়ে যায়, যখন ভেন্ট্রিকল আস্তে আস্তে রিল্যাক্স করা শুরু করে, তখন কি হয়, এই যে যাতে ব্যাক ফ্লো না হতে পারে এই কারণে ভালভটা, অ্যাওর্টিক ভালভটা ঠাস করে বন্ধ হয়ে যায়, যেটা হলো সেকেন্ড হার্ট সাউন্ড। ওকে, তাহলে এটা দিয়ে এই ভালভ, মাইটাল ভালভ ক্লোজ হয়েছিল, এটাকে আমরা বলছি S1। এইখানে অ্যাওর্টিক ভালভ ক্লোজ হলো, যেটাকে আমরা বলতেছি হচ্ছে S2। তো এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমার সিস্টল, ঠিক আছে না? এই সময় মারমারটা আমি পড়বো আর কি। ওকে, তাহলে দেখেন, যখন সিস্টল শুরু হয়, যখন ভেন্ট্রিকুলার সিস্টলটা শুরু হয়, তখন কি সাউন্ড হয়? S1 সাউন্ড হয়, তাই তো? এরপরে যে একটা আইসোভলিউমিক কন্ট্রাকশন থাকে, তাই না? এখান থেকে এই পর্যন্ত আইসোভলিউমিক কন্ট্রাকশন, যেখানে দুইটা ভালভই বন্ধ থাকে, দুইটা ভালভই বন্ধ থাকে, তাহলে ভালভ বন্ধ, কোনো মারমার হবে না। একটাকে বলে আসলে না, ভালভ ওপেন থাকতে হবে, ডিফেক্ট ওপেন থাকতে হবে। তাহলে ভালভ ক্লোজ, কোনো মারমার হবে না, তাই না? এই সময় গিয়ে কি হবে? আচ্ছা, প্রথমে আমরা আসি, প্রথমে আমরা কোনটা নিয়ে আসি, অ্যাওর্টিক স্টেনোসিস নিয়ে একটু কথা বলি। আমি একটা ভালো হার্টের ছবি আঁকি, এখানে ধরলাম এটা হচ্ছে আমার অ্যাওর্টা, এখানে হচ্ছে আমার মাইটাল ভালভ। আর এরপরে ওকে, তাহলে এটা আমার মাইটাল ভালভ, এটা হচ্ছে এখানে আমার অ্যাওর্টিক ভালভ। ওকে, তাহলে দেখেন, মনে করলাম এই ভালভটা, অ্যাওর্টিক ভালভটা কোনো কারণে ন্যারো হয়ে আছে, এই ভালভটা কোনো কারণে ন্যারো হয়ে আছে, ঠিক আছে? তাহলে এইখানটায় প্রথমে তো ভালভ দুইটাই বন্ধ ছিল, আইসোভলিউমিক কন্ট্রাকশন হচ্ছিল যে সময়টা এটুকু। এরপরে কি হলো, যখন এখানে প্রেসার বাড়া শুরু করছে, 80 প্রেসারে নর্মালি কি হয়, এই ভালভটা খুলে যায়, ঠিক আছে? তাহলে 80 প্রেসারে স্বাভাবিকভাবে খুব বেশি ব্লাড যাবে না, অল্প পরিমাণে ব্লাড যাবে। তাহলে এখানে যে অল্প পরিমাণে ব্লাড যাবে, ওটা সাউন্ডটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। ওকে, যখন প্রেসারটা ম্যাক্সিমাম লেভেলে চলে যাবে, একদম 120 পর্যন্ত চলে যাবে, তখন স্বাভাবিক ম্যাক্সিমাম ব্লাড যাবে, তাই না? এরপর কি হয়, ভেন্ট্রিকুলার প্রেসারটা আস্তে আস্তে কমা শুরু করে, এবং সাউন্ডের ইন্টেন্সিটিটাও কিন্তু কি হয়, আস্তে আস্তে কমা শুরু করে। ওকে, এখানে এসে সাউন্ডটা বন্ধ হয়ে যায়। কেন সাউন্ড বন্ধ হয়ে যায়? যখন ভেন্ট্রিকলটা রিল্যাক্স করা শুরু করে, স্বাভাবিকভাবে ভেন্ট্রিকলের প্রেশার কি থাকবে, কম থাকবে। কম প্রেশার থাকলে স্বাভাবিক এখান থেকে এখানে ব্লাড যাবে না, তাই না? এখন দেখেন এই যে সাউন্ডটা, সাউন্ড আপনি কেমন শুনলেন? প্রথমে সাউন্ডটা আস্তে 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 বাড়তেছিল, এরপর কমা শুরু করছে। এই যে সাউন্ড বাড়তেছিল এবং কমতেছিল, এটাকে বলা হয় ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো প্যাটার্ন। ওকে, ক্রিসেন্ডো মানে বাড়া, ক্রিসেন্ডো এই পাশেরটা আছে ডিক্রিসেন্ডো, ঠিক আছে? সাউন্ডটা এখানে বাড়লো, এখানে কমলো। ম্যাক্সিমাম সাউন্ড আপনি কখন শুনলেন? এই টোটালটা ছিল সিস্টল, তাহলে ম্যাক্সিমাম সাউন্ডটা আপনি শুনছেন হচ্ছে সিস্টলের মাঝ বরাবর, তাই না? এই জন্য এটা আরেক নাম হচ্ছে মিড সিস্টল মারমার, মিড সিস্টল মারমার। তাহলে যদি বলি, আপনি অ্যাওর্টিক স্টেনোসিসে, অ্যাওর্টিক স্টেনোসিস মানে অ্যাওর্টাটা ন্যারো হয়ে আছে, অ্যাওর্টিক স্টেনোসিস আরো কয়েকটা কারণ হতে পারে, সেটা হংকে হতে পারে, আরো একটা সিনড্রোম আছে সেখানে হতে পারে, সেটা আমরা পড়বো পরে। ওকে, তাহলে যখন অ্যাওর্টিক স্টেনোসিস হবে, আপনি এখানে কি ধরনের মারমার পাবেন? এখানে আপনি পাবেন হচ্ছে মিড সিস্টোলিক মারমার, এবং সেটা হচ্ছে ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো প্যাটার্নে পাবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই মারমারটা আমরা পাচ্ছি। এবং আমি যে ফ্লো মারমারের কথা বলছিলাম, ধরলাম ভালভ নর্মাল আছে, কোনো কারণে ভালভ নর্মাল আছে, কিন্তু ভেন্ট্রিকল অনেক বেশি বেশি ব্লাড পাম্প করে দিচ্ছে, ভেন্ট্রিকল অনেক বেশি বেশি ব্লাড পাম্প করে দিচ্ছে। তাহলে ওই যে ভালভটা নর্মাল ভালভ আছে, কিন্তু এখন ব্লাডের ভলিউম বেশি, তাহলে বেশি ভলিউম যখন এই ভালভ দিয়ে যাবে, তখন কিন্তু একই কন্ডিশন একটা মারমার পাবেন, কিন্তু ভালভ কিন্তু নর্মাল, ঠিক আছে? এটা দুই কন্ডিশন হতে পারে, একটা হচ্ছে অ্যাওর্টিক স্টেনোসিস, অথবা অথবা আহ, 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 অথবা ইনক্রিজ কার্ডিয়াক আউটপুট। কোনো কোনো যদি কার্ডিয়াক আউটপুট বেশি থাকে, সেক্ষেত্রে আপনি একই রকম মারমার পাবেন। আচ্ছা, তাহলে আমি এখানে অ্যাওর্টিক স্টেনোসিস না লিখে এখানে আমি লিখতে পারি মিড সিস্টোলিক মারমার, মিড সিস্টোলিক মারমার। ওকে, আচ্ছা, এরপর আসেন, আচ্ছা ছবিগুলো একটু সরাই নিই। ওকে, আচ্ছা এরপর আসেন, এটা গেল একটা আমার অ্যাওটিকের এখানটায়, তাই না? এখন আপনারা জানেন এটা হচ্ছে আমার লেফট ভেন্ট্রিকল, এই সাইডে কি আছে, রাইট ভেন্ট্রিকল, তাই না? তাহলে ধরলাম এই সাইডে আমার কি আছে, এটা হলো আমার রাইট ভেন্ট্রিকল, হ্যাঁ, এটা আমার রাইট ভেন্ট্রিকল। কোনো কারণে যদি এখানে একটা ওপেনিং থাকে, মানে কি, ভেন্ট্রিকুলার যদি সেপ্টাল ডিফেক্ট থাকে, তাহলে আপনি কি ধরনের সাউন্ড পাবেন?
যদি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট থাকে, যদি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট থাকে, তাহলে স্বাভাবিকভাবে যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করবে, আমরা জানি এটা আমি ভালো করে ছবিটা যদি আঁকি, ধরলাম এটা হচ্ছে আমার লেফট লেফট রাইট ভেন্ট্রিকল, হ্যাঁ রাইট ভেন্ট্রিকল। তাহলে যখন ভেন্ট্রিকল সেপ্টাল ডিফেক্ট থাকবে, আমরা জানি রাইট সাইডের ওয়ালের থেকে লেফট সাইডের ওয়াল কিন্তু 3 গুণ বেশি মোটা, তাই না? তাহলে স্বাভাবিক যখন ভেন্ট্রিকল কন্ট্রাকশন করা শুরু করবে, তখন কি হবে, এখান থেকে ব্লাডটা এখানে যাবে। এখন এটা কি সিস্টেমের প্রথম থেকে যাবে না শেষ থেকে যাবে? এখানে কিন্তু যেহেতু ভালভটা ওপেনিং আছে, এটা কিন্তু কন্টিনিউয়াস টাইম ধরে যাবে। ঠিক আছে, এটা কি হবে, কন্টিনিউয়াস টাইম ধরে যাবে। আচ্ছা, তাহলে যদি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট থাকে, তাহলে আপনি এখানে কি ধরনের মারমার পাবেন? এখানে আপনি প্যান সিস্টোলিক মারমার পাবেন। মানে প্যান মানে টোটাল, হ্যাঁ, প্যান সিস্টোলিক বা হলো সিস্টোলিকও বলা হয়, প্যান সিস্টোলিক মারমার। কারণ কি? কারণ হচ্ছে যখন সিস্টল হবে, যখন সিস্টল হবে তখন কি হবে, ভেন্ট্রিকুলার ব্লাডটা একদম প্রথম থেকে তো এখানে যাবে, তাই না? কারণ আমরা বলছিলাম এখানে পথ বন্ধ থাকে, এখানে পথ বন্ধ থাকে, কিন্তু এই পথ তো অলওয়েজ খোলা, এখানে কোনো ভালভ টালভ কিছু নাই, তাই না? তাহলে কি হবে, কন্টিনিউয়াসলি ব্লাডটা এখানে যাবে। ডায়াস্টলের সময় কি হবে? ডায়াস্টলের সময় কিন্তু যাবে না, কারণ ডায়াস্টলের সময় নর্মালি লেফট ভেন্ট্রিকাল এবং রাইট ভেন্ট্রিকাল দুই সাইডে প্রেশার সমান থাকে, যে কারণে আপনি হচ্ছে ওই সময় মারমারটা পাবেন না। ঠিক আছে, তাহলে এটা শুধুমাত্র আপনি প্যানসিস্টোলিক মারমার পাবেন। এখন আমি চিন্তা করলাম তার এই সমস্যাটা নাই, মনে করলাম তার এই পথটা নর্মাল, কিন্তু এই যে মাইটাল ভালভটা দুর্বল, মাইটাল ভালভটা উইক, তাহলে কি হবে? আমরা প্রথমে কি বলছিলাম, যখন ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করা শুরু করে, প্রথমে কি হয়, প্রেশারটা লাগে এখানে গিয়ে, এই প্রেশারটা লাগার কারণে কি হয়, মাইটাল ভালভটা ঠাস করে বন্ধ হয়ে যায়। এখন কোনো কারণে যদি মাইটাল ভালভ উইক থাকে, তাহলে ব্লাডটা এদিকে চলে যাবে না? এটা তো এদিকে যাওয়ার কথা ছিল না, এই যে ব্লাডটা এদিকে চলে গেল, তাহলে এখানে কি পাবেন, এখানে আপনি একটা মারমার পাবেন। ঠিক আছে, তাহলে কোনো কারণে যদি মাইটাল রিগার্জিটেশন হয়, তাহলে আপনি এখানে মারমার পাবেন। এখন মাইটাল রিগার্জিটেশন দুই ধরনের হতে পারে, দুই ধরনের, ওকে, মাইট্রাল রিগার্জিটেশন দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে অ্যাকুট এমআর, আমরা বলছিলাম না কতদিন, কোনো কারণে এমআই পরে অ্যাকুট এমআর হতে পারে, কিংবা প্যাপিলারি মাসল নেক্রোসিস হয়ে গেছে সেটা হতে পারে, কিংবা পেশেন্টের হার্ট ফেলার কারণে ওয়াল মোটা হয়ে গেছে, যে কারণে ওই যে ভালভ দুইটা যে কাছাকাছি ছিল এটা এখন ফাঁকা হয়ে গেছে। তাহলে একটা হলো অ্যাকুট এমআর হতে পারে, একটা হচ্ছে ক্রনিক এমআর হতে পারে। দুইটার প্রেজেন্টেশন কিন্তু একটু ডিফারেন্ট হবে। আচ্ছা আমি আসি, যখন অ্যাকুট এমআর হবে, তখন শুধুমাত্র কি, তখন শুধুমাত্র হচ্ছে ভালভের সমস্যা, কিন্তু আমার অ্যাট্রিয়াম কিন্তু এখন অভ্যস্ত না যে হঠাৎ করে যে এত বেশি ব্লাড আসবে, এটা কিন্তু অ্যাট্রিয়াম অভ্যস্ত না। যেহেতু অ্যাট্রিয়াম অভ্যস্ত না, তখন সে কি করবে, যখনই এই যে যখনই লেফট ভেন্ট্রিকল কন্ট্রাকশন করা শুরু করবে, তখন ব্লাডটা তো এখানে যাবে। এই যাওয়ার কারণে নর্মালি কি হবে, এই অ্যাট্রিয়ামের মধ্যে প্রেশারটা অনেক বেড়ে যাবে। নর্মালি কিন্তু এই আউটার অ্যাট্রিয়ামের মধ্যে কিছু প্লেয়ার তো আগে থেকে ছিল, যখন এইটা কন্ট্রাকশন করলো এর ভিতরে আরো প্রেসার বেড়ে যাবে। কিন্তু অ্যাট্রাম এটা অভ্যস্ত না, তাই না? অ্যাট্রাম এটা অভ্যস্ত না, তখন কি হবে, যখন র্যাপিড প্রেসার বেড়ে যাবে, আচ্ছা তাহলে এখানে মারমারটা কেমন পাবো আমরা, একটু আসি, সেটা হচ্ছে আর্লি সিস্টোলিক মারমার। আর্লি সিস্টোলিক মারমার, এখানে আপনি কি পাবেন, যখন অনেক বেশি ব্লাড এর ভিতরে চলে আসলো, অ্যাট্রামের প্রেসারটা ধাই করে বেড়ে যাবে। যখন প্রেসার বেড়ে যাবে, তখন এই জায়গার প্রেসার আর এই জায়গার প্রেসার সমান হয়ে যাবে। ঠিক আছে, যখন এই দুই জায়গার প্রেশার যখন সমান হয়ে যাবে, কোনো প্রেশার গ্রেডিয়েন্ট নাই, তাহলে এই ব্লাডটা এখানে যাবে, এই ব্লাডটা যাবে না। তাহলে এই মারমারটা কিন্তু, যদি এই ভালভটা ওপেন থাকতেছে, এখানে প্রেশার অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে দুই সাইডে প্রেশার গ্রেডিয়েন্ট নর্মাল হয়ে যাচ্ছে, যে কারণে এই মারমারটা আপনি শুধুমাত্র সিস্টেলে প্রথম হাফে পাবেন, এরপর আর পাবেন না। কারণ এই প্রেশার প্রেশার বাড়াই দিয়ে একটা রেজিস্ট্যান্স তৈরি করে ফেলবে, তখন ব্লাডটা এখানে যাবে না, তখন নর্মাল ফ্লো দিয়ে বের হয়ে যাবে। ওকে, তাহলে এটা আপনি কখন পাবেন, অ্যাকিউট অ্যাকুট এমআরআই আপনি এটা পাবেন, সেটা এমআই হোক কিংবা মাসল নেক্রোসিস যেখানে হোক, সেটা আপনি কি পাবেন, আর্লি সিস্টোলিক মারমার পাবেন। ওকে, তাহলে প্যানসিস্টোলিক মারমার আমি কি বলছি, ভিএসডি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। আর একটা হতে পারে ক্রনিক এমআর। আগে আমি বলছিলাম কি, এখানে অ্যাকুট এমআই বা অ্যাকুট এমআর ক্রনিক এমআর, এবং মাইটালের অপোজিট কি, ট্রাইকাসপিড, তাই না? তাহলে টিআরও হতে পারে। ক্রনিকের ক্ষেত্রে কি হয়, যখন অ্যাট্রামে কন্টিনিউয়াসলি ব্লাডটা যেতে থাকবে, যার এই ভাল দুর্বল, তাতে কন্টিনিউয়াসলি ব্লাডটা এখানে যেতে থাকবে, তখন কি হয়, অ্যাট্রাম অভ্যস্ত হয়ে যায়, হ্যাঁ আমার তো প্রতিদিন এই টর্চার সহ্য করাই লাগতেছে। তখন সে কি করে, এই টর্চার সহ্য করার মতো একটা মেন্টাল, মেন্টাল না তো, ওর তো অ্যাকচুয়ালি মাসেলের স্ট্রাকচার, সে একটা ফিজিক্যাল প্রিপারেশন নিয়ে নেয়। সেই ফিজিক্যাল প্রিপারেশনটা কি, সে নিজেকে একটু ডাইলেট করার মাধ্যমে সে ব্লাডটা অ্যাকোমোডেট করার চেষ্টা করে, যে কারণে তার প্রেশারটা খুব বেশি বাড়ে না। তাহলে যখন ক্রনিক এমার থাকবে, সে একটু অভ্যস্ত হয়ে যায়, সে অ্যাডাপ্টেশন হয়ে যায়, এখন আপনি ব্লাড দিলে এর প্রেশারটা ধাই করে বাড়বে না।
এ প্রেশারটা নর্মালাইজ করা শুরু করে, তখন কিন্তু কি হবে, তখন কিন্তু আর ট্রান্সিস্টলিক মারমার হবে। কারণ কি, আগে প্রেশারটা বেড়ে যাওয়ার কারণে সে রেজিস্ট্যান্ট করে দিচ্ছিল, পরতে ব্লাড যাচ্ছিল না। এখন যেহেতু তার প্রেশারটা বেশি নাই, যতক্ষণ ধরে ভেন্ট্রিকল কন্ট্রাকশন করতে থাকবে, নর্মাল ফ্লো দিয়ে নর্মাল অ্যাওটিক ভালভে তো যাবেই, কিন্তু এই সাইডে কিন্তু কন্টিনিউয়াসলি যেতে থাকবে। তাহলে এখানে কিন্তু আপনি একটা প্যানসিস্টলিক মারমার পাবেন। যে প্যানসিস্টলিক মারমার আপনি কখন পাবেন, ভিএসডি বা কোরোনিক এমআর বা টিআর। কিন্তু যদি অ্যাকুট এমআর হয়, এক টাইম অভ্যস্ত না এত বেশি ব্লাড নেওয়ার জন্য, সে একটু পরে প্রেশারটা ধাই করে বেড়ে যাবে, তখন এক টাইমে ভেন্ট্রিকুলার প্রেশারটা সমান হয়ে যাবে, তখন কোনো ব্লাড আর এক টাইমের মধ্যে যাবে না। ঠিক আছে। আচ্ছা, এখন আসেন আর্লি আর্লি সিস্টোলিক মারমারে আরেকটা জিনিস বলি। এই যে আমরা বলছিলাম এখানে, এই যে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, তাই না? যদি কোনো কারণে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টটা ছোট হয়, মনে করলাম খুবই ছোট একটা, আগে কিন্তু একটু বড়র কথা বলছিলাম তাই না, মনে করেন ছোট একটা ছিদ্র, এবং ছিদ্রটা কিসের মধ্যে আছে, ভেন্ট্রিকুলার সেপ্টামের মাস্কুলার পার্টটা আছে। আপনারা জানেন ভেন্ট্রিকুলার সেপ্টাম দুইটা পার্ট থাকে, উপরেরটা একটু ফাইব্রাস পার্ট, নিচেরটা মাস্কুলার পার্ট। এই মাস্কুলার পার্টে যে একটা ছোট ছিদ্র থাকে, দেখেন যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করবে, যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করবে, প্রেশারটা যখন সামান্য একটু বাড়তেছে, তখন এই পথ দিয়ে ব্লাডটা যাবে। যখন প্রেশার খুব বেশি হয়ে যাবে, তখন তাহলে কি মনে হয় বেশি ব্লাড যাবে, রাইট? এরকম মনে হতে পারে, কিন্তু তা কিন্তু হয় না। যখন প্রেশারটা বেশি হয়ে যাবে, যখন ভেন্ট্রিকল বেশি কন্ট্রাকশন করবে, বেশি প্রেশার তৈরি করার জন্য বেশি কন্ট্রাকশন করতে হবে, তখন বেশি কন্ট্রাকশন করবে, আমি বলছি এটা মাস্কুলার পার্টের মধ্যে আছে, ওই মাস্কুলার পার্টটাও কন্ট্রাকশন করবে, ওই ছিদ্রটাই বন্ধ হয়ে যাবে। তাহলে ধরলাম এটা একটা ডিফেক্ট। এই ডিফেক্টের মধ্যে এটা ধরলাম মাসল, এই মাসল ডিফেক্ট মধ্যে একটা ছোট ছিদ্র আছে, হ্যাঁ ছোট একটা ছিদ্র আছে। যখন আপনি কন্ট্রাকশন করবেন, তখন এই মাসেলের চাপে ছিদ্রটাই বন্ধ হয়ে যাবে, ছোট ছিদ্র যদি থাকে। কিন্তু বড় ছিদ্র থাকলে নর্মালি আপনি ওটা মাসল কন্ট্রাকশন করে বন্ধ করতে পারবে না। তাহলে যদি ছোট ছিদ্র থাকে, সেটা যদি মাস্কুলার পার্টে থাকে, যখন ভেন্ট্রিকল ভিগারাসলি কন্ট্রাকশন করবে, তখন এই ছিদ্রটাই বন্ধ হয়ে যাবে। তাহলে কি হবে, যখন প্রেশার বাড়তেছিল, যখন লেফট ভেন্ট্রিকল প্রেশার বাড়তেছিল, ব্লাডে ফেসে যাবে। কিন্তু যখন পুরো ভেন্ট্রিকলি কন্ট্রাকশন করে গেল, পটটাই গেল বন্ধ হয়ে, তাহলে এখানে আপনি কি পাবেন, একটা আর্লি সিস্টোলিক মারমার পাবেন, সিস্টোলের প্রথম দিকে মারমার পাবেন। তাহলে একটা বলে অ্যাকুট এমআর, অথবা ভিএসডি, যেটা কিসের মধ্যে, মাস্কুলার ভিএসডি। মাস্কুলার মধ্যে কি সাইজটা ছোট, স্মল, মাস্কুলার এন্ড স্মল ভিএসডি পেলে এখানে আপনি কি পাবেন, আর্লি সিস্টোলিক মারমার পাবেন। ঠিক আছে, বোঝা গেছে? ওকে, আমরা এখানে আরেকটা ব্যাপার একটু কথা বলি, সাইজ ছোট করে ফেলি। তাহলে আমরা সিস্টোলে একদম প্রথম দিকে ছিলাম, প্রথম দিকে কোনো ইয়ে তৈরি হচ্ছিল না, যে একটা বলতেছিলাম আমরা ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো প্যাটার্নে থাকবে, সেটা হলো অ্যাপ্টিক স্টেনোসিস। আমরা বলতেছিলাম যদি কোনো পেশেন্টের ইয়ে থাকে, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট থাকে কিংবা কোনিক এমার থাকে, তাহলে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মারমার থাকবে, সেটাকে বলা যায় প্যানসিস্টোলিক মারমার। আবার কোনো পেশেন্টের যদি শুধুমাত্র অ্যাকুট এমআর হয় এবং স্মল ভেন্ট্রিকুলার ডিফেক্ট থাকে, যেটি মাস্কুলার ডিফেক্ট, ছোট ডিফেক্ট, তাহলে শুধুমাত্র আমরা কি পাবো, আর্লি সিস্টোলিক মারমার পাবো। আমি যদি ছবিগুলো প্রত্যেকটা ছবি আঁকি, তাহলে এখানে এখানে ছবিটা হবে এরকম, প্যানসিস্টোলিক তো, এটা হচ্ছে আমার S1 থেকে শুরু হয়েছিল, S2 থেকে শেষ হয়েছিল। আপনি টোটাল সময় জুড়ে আপনি একটা সাউন্ড পাবেন, ঠিক আছে, টোটাল সময় জুড়ে আপনি একটা সাউন্ড পাবেন, যেটা হচ্ছে প্যানসিস্টোলিক মারমার। যদি আমরা এটার কথা চিন্তা করি, তাহলে এটা কেমন হবে, এটা ধরলাম হচ্ছে S1, এটা হচ্ছে S2, তাই না, S1 S2। তাহলে এই ক্ষেত্রে কি হবে, আপনি আর্লি পার্টে মারমার পাবেন, এরপর দুই সাইডে প্রেশার সমান হয়ে যাওয়ার কারণে, অথবা অথবা ছিদ্রটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি একটা আর্লি সিস্টোলিক মারমার পাবেন। ঠিক আছে, এরপর আসি, এরপর হচ্ছে লেট সিস্টোলিক মারমার, মানে এই এই বরাবর একটা মারমার পাবেন, কেমন হবে সেটা, আচ্ছা, লেট সিস্টোলিক মারমার। বললাম এটা হচ্ছে আপনার S1 থেকে S2, এটা হলো S1 থেকে S2, হ্যাঁ। আপনার এই পর্যন্ত কোনো সমস্যা নেই, এই এখান থেকে মাস পর্যন্ত কোনো সমস্যা নেই, ঠিক আছে, মাস পর্যন্ত কোনো সমস্যা নেই। তার মানে কি বললাম, অ্যাওর্টিক স্টেনোসিস নাই, এদিকে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট নাই, মাইটাল ভালভের ক্ষেত্রে মাইটাল ভালভের রিগার্জিটেশনও নাই। ঠিক আছে, এখন হঠাৎ করে দেখেন, মনে করলাম এই যে মাইটাল ভালভটা এখানে থাকে, মাইটাল ভালভটা দুর্বল এবং সে ঠিক মতো অ্যাটাচ না। যখন এখানে প্রচন্ড প্রেশার হবে, এখানে আমরা বলছি প্রেশারটা কত পর্যন্ত হতে পারে, 120 পর্যন্ত প্রেশার হতে পারে। এই 120-এর যখন প্রেশার থাকবে, তখন তো এদিক দিয়ে কি হবে, ম্যাক্সিমাম ব্লাডটা যাবে। যদি এত বেশি প্রেশারের কারণে যদি মাইটাল ভালভটা মানে একটু কম্পিটেন্ট থাকে, তখন কি হয়, মাইটাল ভালভটা কোলাপস হয়ে যায়। মাইটাল ভালভটা এইভাবে আছে তো, ধরলাম এভাবে আছে, ভিতরে প্রচন্ড প্রেশার, প্রচন্ড প্রেশার, যখন সে কম্পিটেন্ট থাকবে না, যে একটা এরকম ছেড়ে দিবে, ছেড়ে দিবে, তাহলে এটা কি বললাম, মাইটাল ভালভ কোলাপস, তাই না? গতদিন আমরা যেটা পড়াচ্ছিলাম আর কি।
আচ্ছা, তাহলে এই যে ছেড়ে দিবে তাহলে ব্লাডটা কি এদিক দিয়ে বের হয়ে যাবে না? এটা তো হওয়ার কথা ছিল না। তাহলে এদিক দিয়ে যে বের হয়ে গেল, এটা তাহলে সিস্টেল এখন লেটের দিকে পাচ্ছেন, তাই না? কারণ প্রথম দিকে সে পারতেছিল, কারণ প্রেশারটা মোটামুটি ঠিক ছিল, যখন প্রেশারটা খুব বেশি হয়ে গেছে তখন সে পারে নাই, ছেড়ে দিছে। তাহলে এটা কি বললাম, এই যে লেট সিস্টেম মারমারটা আপনি এই যে এইখানটায় পাবেন, তাই না? এইখানটায় পাবেন। কখন পাবেন? যখন হচ্ছে মাইটাল ভাল প্রোলাপস, তাই না? একই কথা, মাইটাল ভাল প্রোলাপস বা ট্রাইকাসপিড ভাল প্রোলাপস, তাই না? হার্টে কিন্তু দুই সাইডে মোটামুটি সেম ওয়েতে কাজ করে। ওকে, আচ্ছা। ওকে, তাহলে আমাদের এই চারটা সিস্টেলিক মারমার, এখন চলেন আমরা ডায়াস্টলিক মারমার করবো। ডায়াস্টলিক মারমার, ডায়াস্টলিক মারমার শুরু হবে কি দিয়ে? S2 সাউন্ড থেকে শুরু হয়ে S1 এ শেষ হয়ে যাবে, তাই না? এটা তো হলো আপনার ভেন্ট্রিকুলার ডায়াস্টল, তাই না? সেটা S2 থেকে শুরু হয়ে আলটিমেটলি S1 এ গিয়ে শেষ হয়ে যাবে। ওকে, এখন প্রথমে চিন্তা চিন্তা করলাম যে যখন ডায়াস্টলটা হবে তখন অ্যাকচুয়ালি হার্টের কি অবস্থা ছিল। এটা ধরলাম অ্যাট্রিয়াম, এটা হচ্ছে আপনার অ্যাওর্টা। ওকে, ওকে, এটা একটু প্রমিনেন্ট, একটু শার্প করে নিতে হবে। ওকে, এখানে ছিল আপনার অ্যাওর্টিক ভালভ, তাই না? এখানে ছিল আপনার অ্যাওর্টিক ভালভ। আচ্ছা, আর এটা হলো আপনার মাইটাল ভালভ, তাই না? এটা হলো আপনার মাইটাল ভালভ। ওকে, দেখেন, যখন ভেন্ট্রিকলটা ডায়াস্টল করা শুরু করবে, যখন ভেন্ট্রিকল ডায়াস্টল করা শুরু করবে, এই পথটা তো বন্ধ, তাই না? এই পথটা তো বন্ধ, তখন প্রেশার কত ছিল? ভেন্ট্রিকলের প্রেশারটা কত ছিল? ভেন্ট্রিকলের প্রেশারটা হলো 120 থেকে কমে 80 পর্যন্ত হয়ে গেছে, তাই তো? আমরা বলছিলাম ভেন্ট্রিকলের প্রেশার যখন 80 হবে তখন কি হবে? এই ভালভটা এই দিক দিয়ে কি হয়েছে, এই দিক দিয়ে ব্লাডটা ব্যাক করতে চাইছিল, এই দিক দিয়ে ব্লাডটা ব্যাক করতে চাইছিল, যে কারণে অ্যাওর্টিক ভালভটা ঠাস করে বন্ধ হয়ে গেছে, তাই তো? ওকে, এখন কোনো কারণে যদি এই ভালভটা দুর্বল থাকে, ভিতরে প্রেশার কমতে কমতে জিরো হয়ে যাবে, ভিতরে প্রেশার কমতে কমতে জিরো হয়ে যাবে। এখানে প্রেশার কত? এখানে প্রেশার হচ্ছে ধরলাম 80 বা আরো একটু বেশি থাকবে। তাহলে কি হবে? এই প্রেসারে এই অ্যাওর্টিক ভালভ যদি দুর্বল থাকে, এটা কি হবে? ঠুস করে এটা খুলে দিক দিয়ে চলে আসবে না? তাহলে যে আর্লি ডায়াস্টলিকে কি হতে পারে, এটাকে তখন কি হবে? একটা আপনি কি মারমার পাবেন? এটা হচ্ছে আর্লি ডায়াস্টলিক মারমার পাবেন। একটা হচ্ছে আর্লি ডায়াস্টলিক মারমার। এটা আপনি কখন পাবেন? এটা আপনি পাবেন যখন হচ্ছে এই যে অ্যাওটিক অ্যাওটিক রিগার্জিটেশন অথবা ট্রাইকাসপিড রিগার্জিটেশন হবে। কারণ কি? যখন ভেন্ট্রিকল ডায়াস্টল করা শুরু করছে, এর প্রেশারটা দ্রুত কমা শুরু করছে, তাই না? দ্রুত কমা শুরু করছে, তখন কি হবে? এই জায়গার যে ব্লাডটা ছিল সেটা ব্যাকফ্লো করার চেষ্টা করবে। এই ভালভটা যদি উইক হয় তখন কি হবে? তখন ব্লাড নিচের দিকে চলে আসবে। তাহলে এই যে আর্লি ডায়াস্টিক মারমারটা আপনি কি ধরনের পাবেন? আমি যদি ছবিতে দেখাই, এটার মারমারটা হবে অনেকটা এরকম। ইনিশিয়ালি যেহেতু অনেক ব্লাড আসবে, যেখানে সাউন্ড একটু বেশি হবে, আস্তে আস্তে সাউন্ড এরকম কমে যাবে, এরকম কমে যাবে। Okay, তো এটা হচ্ছে আর্লি ডায়াস্টিক মারমার, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা আসি, তাহলে এখান থেকে গেল গা। আচ্ছা, যদি এই ইয়ারটা অনেক বেশি হয়, আচ্ছা আরেকটা জিনিস আলোচনা করে নিই তারপর আসি। এরপর মনে করলাম মিড ডায়াস্টলে কি হবে? মিড ডায়াস্টলিক মারমার। ওকে, মিড ডায়াস্টলিক মারমার, এই মারমারে এই এই জায়গার কাজ তো শেষ, তাই না? এওটা দিয়ে ব্লাড চলে আসলো। এরপরে এরপরে কি হবে আমরা জানি, এই যে ডায়াস্টলের একটু পরেই এইখান দিয়ে অটোমেটিক্যালি ভালভটা খুলে যায়। বা এখানে যে অনেকক্ষণ ধরে ব্লাডটা জমেছিল সেটা একটা র্যাপিড ফাস্ট ব্লাডটা আছে, তাই না? বা সেটা কিন্তু প্যাসিভ ফ্লো, সেটা কি? প্যাসিভ ফ্লো, তাই না? কারণ তখন এক টাইম অ্যাকচুয়ালি কন্ট্রাকশন করে না, ওর ভিতরে যে ব্লাডটা জমেছিল সেই ব্লাডের চাপে ভালভটা খুলে যায়, হ্যাঁ? এখন কোনো কারণে মনে করলাম এই ভালভটা টাইট হয়ে আছে, যদি এই ভালভটা টাইট হয়ে থাকে তখন কি হবে? ব্লাড ওখানে জমতে থাকবে, চাপ দিতে থাকবে, চাপ দিতে থাকবে। তখন কি হবে? ভালভটা তো বন্ধ, ভালভটা তো খুলে নাই, যখন অনেক বেশি চাপ পড়বে তখন ভালভটা ঠাস করে খুলে যাবে, যেটাকে বললাম আমরা ওপেনিং সিনাপস, তাই না? ঠাস করে খুলে যাবে। ওকে, তাহলে এই যে ঠাস করে খুলে যাবে তখন অনেক বেশি ব্লাড ছিল, সমস্ত ব্লাড একসাথে ঢুকে পড়বে, তাই না? তাহলে আপনি যদি ছবিটা দেখায়, এটা কিন্তু ডেভিডসনের একটু ঝামেলা আছে। ওকে, যদি ছবিটা দেখাই এখানে কেমন হবে? ডায়াস্টলের প্রথম দিকে, হ্যাঁ, এখানে ব্লাড আসার কথা, ব্লাড ঠেলতেছে তো ঠেলতেছে, ঠেলতেছে তো ঠেলতেছে, ভালভ খুলতেছে না। এই অবস্থায় এসে মনে করলাম ভালভটা খুললো। যখন ভালভটা খুলবে, ইনিশিয়ালি অনেক বেশি ব্লাড জমেছিল। আচ্ছা, প্রথমে যদি আমি এটাকে আলাদা করি,
আমার এই পর্যন্ত ছিল প্যাসিভ ফিলিং, তাই না? এই পর্যন্ত ছিল প্যাসিভ ফিলিং, এইটুকু ছিল অ্যাক্টিভ ফিলিং। অ্যাক্টিভ ফিলিং মানে কি? অ্যাক্টিয়াল কন্ট্রাকশন, তাই না? আমরা গতদিন এটা পড়ছি। এটা হলো অ্যাক্টিভ ফিলিং। ওকে, তাহলে এই যে প্যাসিভলি ব্লাড এসে জমা হচ্ছিল, কি হলো? যখন খুললো তখন হঠাৎ করে সব ব্লাড একসাথে চলে আসলে সাউন্ড অনেক প্রমিনেন্ট হবে। এরপর সাউন্ডটা কি হবে? আস্তে আস্তে কমবে। সাউন্ডটা কি হবে? আস্তে আস্তে কমবে, কারণ কি ম্যাক্সিমাম ব্লাড চলে আসছে, তাই তো? এরপর আস্তে আস্তে অল্প অল্প ব্লাড আসবে, যেখানে সাউন্ডটা খুব বেশি হবে না। ওকে, এরকম একটা সাউন্ড থাকবে, তাই না? এখন দেখেন, ওকে, এরপর কি হলো? এক টাইম কিন্তু এখন কন্ট্রাকশন করে না। যখন এক টাইম কন্ট্রাকশন করবে তখন ওর ভিতরে যে বাকি ব্লাড, সমস্ত ব্লাড আবার ঠাস করে চলে যাবে না, তাই তো? তাহলে এখানে আবার সামান্য একটু আপনি এরকম সাউন্ড বেশি পাবেন। তাহলে কি হলো? এই যে প্রথমে অনেক বেশি ছিল, কারণ ওখানে ভিতরে ব্লাড অনেক বেশি ছিল, ওই ব্লাডের চাপে সমস্ত ব্লাড একসাথে যখন গেছে তখন সাউন্ড অনেক প্রমিনেন্ট হয়েছে। ওকে, এরপর যখন একটা অ্যাক্টিভ ফেজে গেছে তখন ওই চাপ দেওয়ার কারণে আরো কিছুটা ব্লাড চলে গেছে। তাহলে এই যে দেখেন, এখনো কিন্তু তার সিস্টেম শুরু হয় না, সিস্টেম শুরু হবে এখানে। সিস্টেম শুরু হওয়ার আগে কিন্তু তার সাউন্ডটা একটু বেশি থাকে। এটাকে বলা হয় প্রি সিস্টোলিক এক্সটেন্স স্যাচুরেশন। মানে আপনার এই যে এর আগে, মানে সিস্টল হওয়ার আগে কি হয়? ওখানে একটা সাউন্ড পাওয়া যায়। হ্যাঁ, এই এই যে এস অনের আগে আপনি একটা সাউন্ড পাবেন। হ্যাঁ, এখন দেখেন এই সাউন্ড আপনি কোথায় পাইছেন? মিড ডায়াস্টলে পাইছেন। ওকে, তাহলে এই যে মিড ডায়াস্টলিক মারমার আপনি কোথায় পান? মাইটাল স্টেনোসিস, অথবা এই সাইডে যদি ট্রাইকাসপিড ভালভ থাকে তাহলে ট্রাইকাসপিড স্টেনোসিস। এখানে কি হবে? সাউন্ডটা প্রথমে খুব বেশি থাকবে, এবার আস্তে আস্তে কমা শুরু করবে। যখন এক টাইম কন্ট্রাকশন করবে, অ্যাক্টিভ ফিলিং হবে, তখন প্রিসিস্টলিক আপনি আর একটা সাউন্ড সামান্য একটু বেশি পাবেন। ঠিক আছে, এটাকে বলা যায় কি? মিড ডায়াস্টলিক মারমার। তাহলে এটা আপনি কোথায় পাবেন? মাইটাল স্টেনোসিস, ট্রাইকাসপিড স্টেনোসিস। সব জায়গায় কিন্তু ফ্লো মারমার থাকবেই। হ্যাঁ, কোনো কারণে যদি এখানে বেশি ফ্লো থাকে, বেশি ব্লাড থাকে, ভালভ নর্মাল হলেও, ভালভ ভালভ নর্মাল কিন্তু অনেক বেশি ব্লাড থাকলে ওই অনেক বেশি ব্লাডের কাছে ভালভটাকে তখন ছোট মনে হবে, তাই না? তখন কিন্তু একই মেকানিজম হবে। ওকে, তাহলে এটা আমরা পড়লাম মিড ডায়াস্টলিক মারমার। তখন যেখানে ভালভটা খুলে যাচ্ছিল ওখানে আপনি কি পাবেন? একটা ওপেনিং স্ন্যাপ পাবেন, ঠাস করে খুলে যাবে একটা সাপোর্ট পাবে। হ্যাঁ, ওপেনিং স্ন্যাপ। আচ্ছা, ওকে। আর আরেকটা ব্যাপার আসছি, আমরা যে একটাকে বলতেছিলাম, যখন সিভিয়ার এমান হবে, একটা জিনিস চিন্তা করেন। ওকে, এটা হচ্ছে আপনার অ্যাওর্টিক ভালভ, তাই না? এটা হচ্ছে আপনার অ্যাওর্টিক ভালভ। আচ্ছা, আর এটা হলো আপনার মাইটাল ভালভ। যখন ইয়ার এর সাউন্ড আমরা কখন হয়? আমরা বলছি আর্লি ডায়াস্ট্রিক সাউন্ড হবে, তাই না? আর্লি ডায়াস্ট্রিক, কারণ আর্লি ডায়াস্ট্রিক মানে এখানে সব ব্লাডটা এখানে আসতেছিল। ডায়াস্টলিক ফেজে দুইটা ব্যাপার হচ্ছিল এখান থেকে। নর্মালি ডায়াস্টলে কি হচ্ছিল? যদি নর্মালি আমরা চিন্তা করি, সব ব্লাড এখানে চলে গেছে, ভাল বন্ধ হয়ে গেছে, এবার এখান থেকে প্যাসিভ ফ্লোলি ব্লাড আসতেছিল, তাই না? প্যাসিভ ফ্লো ব্লাড আসতেছিল, তাই না? ওকে, তাহলে আমি ধরলাম কোনো পেশেন্ট যখন সিভিয়ার অ্যাওর্টিক রিগার্জিটেশন হবে, তখন এই ভালভ ঠিক মতো কাজ করবে না, তাই তো? তখন কি হবে? সব ব্লাড এখান থেকে অনেক বেশি ব্লাড এখানে আসা শুরু করবে, এখান থেকে অনেক বেশি ব্লাড নিচে নামা শুরু করবে। ঠিক আছে, আর মাইটাল ভালভের অবস্থা কি থাকবে তখন? মাইটাল ভালভ মনে করলাম নর্মাল আছে, মাইটাল ভালভ ভালো আছে। এই মাইটাল ভালভ যখন ভালো আছে তার মানে হলো এখান থেকে ব্লাড এখানে আসা শুরু করবে, তখন এই ব্লাডের চাপে ভালভটা কি একটু এরকম হয়ে যাবে না? এরকম তো যাওয়ার কথা, তাই না? কারণ ওপর থেকে ব্লাড আসতেছে। এখন দেখেন, এই ব্লাড আসতেছে কোনো সমস্যা নেই, কিন্তু এই জায়গার যে ব্লাড আসতেছে, এই ব্লাড আসতে গিয়ে এই ভালভের সাথে বাড়ি খাবে না? কারণ অনেক বেশি পরিমাণে ব্লাড আসতেছে। এই অনেক বেশি পরিমাণ ব্লাড যখন আসবে, তখন কি হবে? মাইটাল ভালভ এদিকে আসছিল, মাইটাল ভালভের সাথে একটা বাড়ি লাগবে। ঠিক আছে, এই বাড়ির কারণে এক ধরনের সাউন্ড হবে, এটাকে বলে অস্টিন ফিন মারমার, যেটা আমরা সিভিয়ার অ্যাওর্টিক রিগার্জিটেশনে পাই। এটা অস্টিন ফিন নামটা কেন হয়েছে? কারণ ওই ব্যাটা এটা আবিষ্কার করছিল, তাই। ঠিক আছে, তাহলে যখন সিভিয়ার অ্যাওর্টিক রিগার্জিটেশন হবে, তখন আপনি সাউন্ড পাবেন। এখন এই সাউন্ড অ্যাকচুয়ালি আপনি কোন টাইমে পাবেন? দেখেন। ওকে, আমি যদি চিন্তা করি, এটা হলো S2, এটা হচ্ছে S1। আপনার এই যে ভালভটা, এই ভালভটা খুলছে কখন? একটু পরে, কারণ কি আইসো ভলিউম রিল্যাক্সেশন হচ্ছিল, এরপর তো এই ভালভটা খুলছে, তাই না? আর এদিক দিয়ে ব্লাড আসা শুরু করছিল কখন? এদিকে ব্লাডটা তো একদম প্রথম থেকে আসা শুরু করছে, তাই না? যখনই রিল্যাক্সেশন শুরু হয়েছে তখনই কিন্তু এদিক দিয়ে কি হয়েছে? ব্লাড আসা শুরু করছে, এদিক দিয়ে ব্লাড আসা শুরু করছে, ধরলাম এই যে ব্লাড আসতেছে। ওকে, আর এইখানে কি হলো? এইখানে ভালভটা একটু পরে খুলে ভালভটা একটু পরে খুলে তাহলে এই সময় ভালভটা খুলছে, তাই না? তাহলে এইখানে যে সাউন্ডটা পাবেন সেটা কিন্তু একটু
একটু পরে গিয়ে, মানে যেমন অ্যাওর্টিক রিগার্জিটেশন একদম প্রথম থেকে সাউন্ড পাচ্ছিলাম, তাই না? তাহলে এখানে একটা প্রথম সাউন্ড পাবেন, তাহলে প্রথম থেকে আপনারা কিন্তু সাউন্ড পাচ্ছেন, সাউন্ড। আর একটু পরে বরাবর বা একটু, ওকে, তাহলে এটা গেল আমাদের ডায়াস্টলিক মারমার। ওকে, এখন আসেন আর একটা মারমার আছে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস মারমার। সেটা কি? কন্টিনিউয়াস মারমার। কন্টিনিউয়াস মানে কি? বোথ সিস্টোল অফ ডায়াস্টল আপনি দুই জায়গায় পাবেন, সিস্টোলিক প্লাস ডায়াস্টলিক, দুই ক্ষেত্রে আপনি সাউন্ডটা পাবেন। তার মানে এমন একটা কন্ডিশন থাকতে হবে যেখানে সিস্টোল এবং ডায়াস্টোলের দুই ক্ষেত্রে এক সিটে প্রেশারটা বেশি থাকবে। একটা জিনিস চিন্তা করেন, যে প্যাটেন্ট ডাক্টাস অ্যাটেরিওসাস থাকে, কি থাকে? প্যাটেন্ট ডাক্টাস অ্যাটেরিওসাস গতদিন কিন্তু দেখাছিলাম, তাই না? ম্যাটার্নাল সার্কুলেশন পড়ানোর সময় প্যাটেন্ট ডাক্টাস আর্টারিওসাস। এখানে কি হয় আপনারা জানেন? এটা যদি আমি হার্টের কথা চিন্তা করি, এখানে হলো, এটা হলো আমার অ্যাওটা, তাই তো? এটা হচ্ছে আমার অ্যাওটা। আর এখান দিয়ে কি যায়? এখান দিয়ে হচ্ছে পালমোনারি ট্রাঙ্ক, তাই না? নর্মালি মায়ের পেটে থাকতে অ্যাওটিক ব্লাডটা সে কি করতো? ওকে, সে পালমোনারি ব্লাডটা অ্যাওটার মধ্যে দিয়ে দিত। সে কি করতো? পালমোনারি যে ব্লাডটা সে অ্যাওটার মধ্যে দিয়ে দিত। ঠিক আছে, ওকে। এখন দেখেন, এখন যখন অ্যাট্রামটা, যখন হচ্ছে অ্যাওটার মধ্যে ব্লাডটা যাবে, স্বাভাবিক অ্যাওটার প্রেশারটা অনেক বেশি থাকবে, তাই না? অ্যাওটার প্রেশার তো অলওয়েজ, এই যে এখানে ধরলাম আমাদের প্যাটেন্ট ডাক্তার আর্টেরিওসাস, তো অ্যাওটার প্রেশার তো অনেক অনেক হাই ভেইনের তুলনায়, তাই তো? তাহলে যখন একটা কন্ট্রাকশন করবে, তখন এই ব্লাডটা এখান থেকে এদিকে যাবে। মানে যাদের ক্ষেত্রে এই এই ডাকটা ওপেনিং থাকে, হ্যাঁ, এই ডাকটা যদি কারোর ক্ষেত্রে প্যাটেন্ট থাকে, নর্মালি জন্মের পর এটা ক্লোজ হয়ে যায়। যাদের ক্ষেত্রে প্যাটেন্ট থাকবে, তখন কি হবে? আপনি যখনই এখানে অ্যাট্রামটা ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করবে, ব্লাড এদিক দিয়ে চলে যাবে। এটা ডায়াস্টলে গেল, এটা সিস্টলে গেল। ডায়াস্টলে কি হবে? ডায়াস্টলে অ্যাট্রামের ব্লাড প্রেশার একটু কমে, কিন্তু কমলেও সেটা ওই ভেনের থেকে বেশি থাকে। ঠিক আছে, তাহলে এখানে বোথ সিস্টোল এবং বোথ ডায়াস্টল, এখানে অ্যাট্রামের আউটার প্রেশারটা কি থাকে? নর্মালি ভেনের থেকে বেশি থাকে। যে এখানে প্যাটেন্ট ডাক্টার সার্টিফিকেট আপনি কন্টিনিউয়াস মার পাবেন। তো এটাকে বলা হয় কন্টিনিউয়াস মেশিনারি, মানে মেশিনের মধ্যে একটা বার্নার শোনা যায়। ঠিক আছে, এবং স্বাভাবিকভাবে এটা আপনি কোন সময় বেশি পাবেন? সিস্টোলের সময় সাউন্ডটা একটু বেশি প্রমিনেন্ট হবে, ডায়াস্টলে একটু কম হবে, তাই না? কারণ সিস্টোলে অনেক বেশি ব্লাড যাচ্ছে, প্রেশার বেশি থাকবে। তাহলে এখানে যে সাউন্ড আপনি পাবেন কন্টিনিউয়াস সাউন্ড, ওকে, দ্যাট ইজ গুড। বাট এখানে সিস্টোলিক সাউন্ডটা, সিস্টোলের সময় একটু প্রমিনেন্ট সাউন্ড পাবেন। আচ্ছা, আর একটা আসি ফিস্টুলা। আপনারা জানেন সিকিডি পেশেন্টের ক্ষেত্রে কি করা হয়? আর্টারি এবং ভেইনের মধ্যে একটা ফিস্টুলা করা হয়। তাহলে প্রেশার কোথায় বেশি? অবশ্যই আর্টারির মধ্যে প্রেশার বেশি, ভেইনের প্রেশার কম। তাহলে এখানে কিন্তু কন্টিনিউয়াস, এই যে হাতে থাকে, হ্যাঁ, তাহলে এখানে আপনি কন্টিনিউয়াস নাড়া পাবেন। অবশ্যই ডায়াস্টলে বেশি পাবেন, সিস্টলে একটু কম পাবেন। সরি, সিস্টলে বেশি পাবেন, ডায়াস্টলে একটু কম পাবেন। কারণ সিস্টলের মধ্যে প্রেশার বেশি থাকে, ব্লাড বেশি যাবে, সাউন্ডটা বেশি প্রমিনেন্ট হবে। ডায়াস্টলে ব্লাড যাবে, ওকে, যাবে, কিন্তু প্রেশারটা কিন্তু কম থাকবে। যে কারণে আপনি কি হবে? ডায়াস্টলে প্রেশারটা একটু কম পাবেন, এই আর কি। ঠিক আছে, তাহলে এই যে ফিস্টুলা, আর্টারি ভেনাস ফিস্টুলা, এক্ষেত্রে কিন্তু আপনি কি পাবেন? কিন্তু আপনি কন্টিনিউয়াস নাম্বার পাবেন। ঠিক আছে, আচ্ছা। আর একটা জিনিস আসি, যদি কোথাও আর্টারি সিভিয়ার স্টেনোসিস থাকে, তাহলে ধরলাম এটা একটা আর্টারি, এখানে এরকম একটা স্টেনোসিস হয়ে আছে, এরকম একটা স্টেনোসিস হয়ে আছে। তাহলে কি হবে? এই স্টেনোটিক জায়গা দিয়ে যখন ব্লাড ফ্লোটা যাবে, তখন একটা সাউন্ড হবে, তাই না? তার সেটা সব ক্ষেত্রে হবে। সিস্টোলের সময় সাউন্ডটা বেশি হবে, ডায়াস্টোলের সময় ব্লাড ফ্লো যাবে একটু কম যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম একটা কন্টিনিউয়াস নাম্বার পাবেন, তাই না? আরো কিছু আছে, নর্মালি প্রেগনেন্সিতে যখন মানে মেমারি আর্টারি কিংবা ইউট্রাইন আর্টারি থাকে, তখন কিন্তু অনেক বেশি ব্লাড ফ্লো, এরকম সাউন্ড হতে পারে। ওকে, তাহলে এখানে একটা আপনি ফ্লো মারমার পেতে পারেন। তাহলে এটা হচ্ছে আমাদের প্যাথোলজিক্যাল মারমার গুলা। আমরা যে প্রথমে আসি, আমরা মেইনলি তিন ধরনের মারমার বলছি: সিস্টোলিক মারমার, ডায়াস্টোলিক মারমার, আর হচ্ছে হলো কন্টিনিউয়াস মারমার, তাই না? ওকে, এবং সিস্টোলিক মারমারের ক্ষেত্রে আমরা বলেছি সেটা হতে পারে মিড সিস্টোলিক, সেটা হতে পারে মিড সিস্টোলিক। সেটা কখন বলছিলাম? যদি কোনো কারণে অ্যাortic ভালভটা স্টেনোসিস থাকে,
প্রথমে সে প্রথম ফেজটা তো আইসোভলিক কন্ট্রাকশন, কন্ট্রাকশনের সময় নর্মালি ভালভ খুলে না, তাই তো? তাহলে খুব বেশি ব্লাড যেতে পারবে, মানে ব্লাড তো যাবেই না। এরপর যখন ভালভটা খুলবে, ভালভটা খুবই ন্যারো, তার মানে আপনি যখন ব্লাডটা দিবেন অল্প অল্প যাবে, যখন প্রেশার বাড়াবেন আরো বেশি যাবে, তাই না? তাহলে প্রথমে আমরা জানি ভালভ খুলে হচ্ছে 80 প্রেশারের দিকে ভালভ খুলে, এবং হচ্ছে ভেন্ট্রিকুলার প্রেশারটা নর্মালি 120 পর্যন্ত উঠে যেতে পারে। তখন এই যে প্রথমে আস্তে আস্তে বাড়বে, এরপর হচ্ছে ম্যাসিভ বাড়বে, পিকে চলে যাবে, এরপর কমবে। এটাকে বলা হচ্ছে ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো প্যাটার্ন, তাই তো? আচ্ছা, তাহলে এটা হতে পারে সেটা অ্যাওর্টিক স্টেনোসিস, অথবা ভালভ নর্মাল আছে, বডিতে ভলিউম বেশি, যেমন কোনো পেশেন্ট যখন এমআর থাকে তখন কি ভেন্ট্রিকুলার মধ্যে বেশি ব্লাড থাকে না, তাই তো? তাহলে বেশি ব্লাড যখন পাম্প করবে তখন ন্যারো পথ দিয়ে যখন যাওয়ার সময় একই মেকানিজমে তখনও কিন্তু এরকম একটা ক্রিসেন্ডো ডিক্রিসেন্ডো আপনি একটা সাউন্ড পাবেন, সেটা অ্যাকচুয়ালি ফ্লো মারমার, বেশি ব্লাড ফ্লোর জন্য। প্যানসিস্টোলিক আমরা বলতেছিলাম ভিএসডি এবং কোনিক এমআর। কারণ প্যানসিস্টোলিক কেন? কারণ যখন ভিএসডি অনেক বড় থাকবে, তখন কি হবে, আহ, তখন কি হবে, এই সাইড যখন কন্ট্রাকশন করবে, এই সাইড যখন কন্ট্রাকশন করবে তখন বড় ফোঁটা দিয়ে আলটিমেটলি ব্লাডটা এদিকে যেতে থাকবে। হ্যাঁ, কিন্তু ডায়াস্টলে কেন হবে না? কারণ ডায়াস্টলে দুই সাইডের ভেন্ট্রিকুলার প্রেশারটা অলমোস্ট সেম, যেখানে কোনো মারমার হবে না, ঠিক আছে? কনিক মারমার ক্ষেত্রে কেন বলতেছিলাম, কনিক এমআর এর ক্ষেত্রে, কারণ আপনার অ্যাট্রিয়ামটা অভ্যস্ত হয়ে যায় যে আমার বেশি প্রেশার লোড নিতে হবে, তখন সে প্রেশারটা খুব বেশি বাড়ায় না, যে কারণে যখন যতক্ষণ ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন করতে থাকে এখানে ব্লাডটা যেতে থাকে। কিন্তু যদি অ্যাকুট এমআর হয়, তখন অ্যাট্রিয়াম অভ্যস্ত না, তখন ব্লাডের মধ্যে গেলেই প্রেশারটা ঠাস করে বেড়ে যাবে, তখন কি হবে, খানিকক্ষণ পরে দুই সাইডে প্রেশার সমান, কোনো ব্লাড ফ্লো হবে না, যেটাকে আমরা কি বলতেছি, অ্যাকুট এমআর, যেটা মানে এমআই এর পরে আপনি পেতে পারেন। এখানে কিন্তু আপনি প্যান সিস্টোলিক পাবেন না, এখানে আপনি ফার্স্ট হাফ সিস্টোলিক পাবেন, ঠিক আছে, না আর্লি সিস্টোলিক আর কি। আর যদি ভিএসডি থাকে, তাহলে ভিএসডি তে নর্মালি যখন ভেন্ট্রিকলটা কন্ট্রাকশন করা শুরু করছে, ব্লাড যাবে, ব্লাড যাবে, কিন্তু যখন ভেন্ট্রিকল টোটাল কন্ট্রাকশন করবে, তখন ওই যে মাস্কুলার পার্টে যে ছোট ছিদ্রটা আছে, সেটা কি হবে, এটা বন্ধ হয়ে যাবে, তখন আর যেতে পারবে না। ডায়াস্টলিক ক্ষেত্রে আমরা বলছিলাম যে ব্লাডটা অ্যাপটেমের মধ্যে চলে গেছে, আউটার মধ্যে চলে গেছিল, এটা এখন ব্যাক করবে, তাই না? এটা ব্যাক করবে, তাহলে এটা একদম প্রথম থেকে ব্যাক করবে, তাই তো? যেখানে আমরা একটা বলছিলাম আর্লি ডায়াস্টিক মারমার পাবেন। এখন বলতে ধরলাম এই ভালভ নর্মাল, এখন কি হয়, এই সাইডে ব্লাডটা আসবে, এই পথটা ন্যারো হয়ে আছে, তাহলে এটা ঠেলাঠেলি করবে, আলটিমেটলি একটা পর্যায়ে যখন খুলেই ফেলবে তখন সব ব্লাড একসাথে চলে যাবে, তখন প্রথমে সাউন্ডটা খুব বেশি থাকবে, এরপর কি হবে, সাউন্ডটা কমা শুরু করবে, কারণ ব্লাড ফ্লো কম। এরপর যখন অ্যাট্রিয়ামটা আবার কন্ট্রাকশন করবে, বাকি ব্লাডটুকু যাবে, তখন সেটাকে বলা হয় পেরিসিস্টোলিক এক্সেন্সুরেশন। ওকে, ডেভিডসনে এটাকে এরা অনেকটা এইভাবে দেখাইছে, এরকম করে দেখায়, এইভাবে দেখাইছে। দ্যাট ইজ অ্যাকচুয়ালি নট ফার অ্যাকচুয়ালি, হ্যাঁ। মানে এখানে অ্যাকচুয়ালি প্রথমে যখন অনেক বেশি ব্লাড জমে আছে, তখন হচ্ছে হঠাৎ করে অনেক বেশি ব্লাড যাবে। ওকে, তবে যেহেতু এটা হলো কি বলছে মাইটাল স্টেনোসিস, একটা দিক দিয়ে ডেভিডসনেরটাকে ব্যাখ্যা করা যায়, সেটা হলো ধরলাম পটটা ছোট, তখন প্রথমে অল্প অল্প যাচ্ছিল, প্রথমে অল্প অল্প যাচ্ছিল, পরে যখন ভেন্ট্রিকল অনেক বেশি রিল্যাক্স করে ফেললো, তখন উপরের সাথে নিচের চাপের যে গ্যাপটা বেশি হয়ে গেল, তখন চাপটা বেশি হওয়ার কারণে যেতে পারে, ঠিক আছে? তাহলে ডেভিডসনের ছবিটা কিন্তু এইভাবে দেওয়া। মানে ডেভিডসন প্রথমে বলতে যাচ্ছে, প্রথমে ওকে ছোট ছিদ্র হলেও ছিদ্রটা ছোট, যে কারণে আস্তে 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 যাবে, প্রথমে হচ্ছে অল্প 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 যাবে, এরপর যখন চাপ বেশি থাকবে, চাপের গ্যাপটা বেশি হয়ে যাবে, তখন ঠাস করে খুলে গিয়ে একটা সাউন্ড হবে, ঠিক আছে? তাহলে ডেভিডসনের ছবিটা কিন্তু এরকম, এরকম। ওকে, মানে এখানে ওরা আগেও বলছে যে অল্প অল্প যাবে, অল্প অল্প সাউন্ড শুনবেন, ম্যাক্সিমাম সাউন্ড শুনবেন আপনি মিড ডায়াস্টলিকে। ওকে, এবং যখন ভালভটা খুলবে আপনি একটা ওপেনিং স্ন্যাপ শুনতে পাবেন। আচ্ছা, এরপর ওকে, এটা গেল। আমরা যখন বলছিলাম সিভিয়ার এয়ার হবে, ওই ওই ব্লাডটা যখন ব্যাক ফ্লো করবে, তখন কি হবে, মাইটাল ভালভকে সে একটু কাঁপাবে, তাই না? যেটাকে বলছে অস্টিন ফিল মারমার। ওকে, আচ্ছা, এয়ারে কিন্তু আপনি ওকে, আমরা এটা, ওকে, ওকে, এবার আসেন কন্টিনিউয়াস মারমার, যেখানে আপনার সিস্টেল এবং ডায়াস্টল বোথ ক্ষেত্রে একটা প্রেসার গ্রেডিয়েন্ট মেনটেন হবে, এবং এখানে আপনি কন্টিনিউয়াস মারমার পাবেন, তাই না? এটা গেল আমাদের। ওকে, এই যে ডেভিডসন এগুলো আছে, এগুলা এই যে দেখেন প্যানসিস্টিক মারমার, আমরা প্যানসিস্টিক কখন বলছিলাম, এই যে রিগার্জিটেশন, সেটা ট্রাইকাসপিড রিগার্জিটেশন অথবা বাইকাসপিড রিগার্জিটেশন, এবং হচ্ছে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, তাই না? আর্লি সিস্টিক মারমার কখন বলছিলাম, যখন অ্যাওর্টিক স্টেনোসিস থাকবে, পালমোনারি স্টেনোসিস থাকবে, তাই তো? অথবা ফ্লো মারমারের কথা আমরা বলছিলাম, তাই না? ফ্লো মারমার অ্যাবনর্মাল ব্লাড ফ্লোর জন্য, তাই না? লেট সিস্টিক মারমার, মানে সিস্টেম একদম শেষের দিকে বলছিলাম, মাইটাল ভালভটা যখন কোলাপস হয়ে যাবে, সে যখন সহ্য করে পারবে না, তখন এরকম একটা মাইটাল ভালভ কোলাপস একটা সাউন্ড পাবেন, ঠিক আছে?
ওপেনিং স্ন্যাপের কথা বলতেছিলাম। ওকে, আমরা এটা একটু দেখি। অ্যাওটিক অ্যাস্ট্রোনে মিড সিস্টেম মারমার, অবশ্যই লাউড শুনবেন। আচ্ছা, এখন আসেন সাউন্ড আপনি কোথায় শুনবেন, সাউন্ড আপনি কোথায় শুনবেন, ঠিক আছে। আমাদের নর্মালি চারটা এরিয়া আছে, আমি যদি এই ছবিটা দেখি এখান থেকে একটু বলি। এটা হলো আমাদের এস্টানাম। এটা কি আমাদের এস্টানাম? এস্টানামের এটা হচ্ছে ম্যানুবিরাম, এটা হচ্ছে এস্টার্নাল বডি। ওকে, তাহলে আমাদের চারটা এরিয়া আছে। এটা হচ্ছে মনে করলাম এই যে এক্সটার্নাল অ্যাঙ্গেলে থাকে আমাদের কি সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, তাই না? এটা হলো এখানে সেকেন্ড রিবস এসে লাগে, তো তাহলে এটা হলো আমার সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। এটাও আমার সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। এটা হলো আমার ওকে, এটা হলো আমার রাইট সাইড, এটা হচ্ছে আমার লেফট সাইড, তাই না? আমরা বলছিলাম অ্যাওর্টাটা কি হয়, এদিক দিয়ে উঠে এদিকে চলে যায়। ওকে, আর পালমোনারিটা কি করে, এদিক দিয়ে উঠে এদিকে চলে যায়। যে কারণে পালমোনারি এরিয়াটা এখানে, মানে লেফট লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। পালমোনারি এরিয়াটা যদিও আমার অ্যাওটা থাকে আমরা জানি বডির লেফট সাইডে, তাই তো। আর অ্যাওটার এটা হচ্ছে রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। এটা হচ্ছে লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, ইন্টারকোস্টাল স্পেস। ওকে, এরপর আসি, এই জায়গাটা হচ্ছে ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস। তাহলে ফোর্থ আমাদের যেহেতু হাড়টা মোটামুটি এইভাবে থাকে, তাই তো, হাড়টা মোটামুটি এইভাবে থাকে, যে কারণে মাইটাল এরিয়াটা একদম মোটামুটি অ্যাপেক্স এর কাছাকাছি, যেটা হচ্ছে আর ট্রাইকাসপিড এরিয়া হচ্ছে লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস। ওকে, তাহলে এখানে আমরা একটু দেখি কোন এলাকায় কি মারমারটা পাওয়া যায়। মাইটাল এরিয়াতে মাইটাল স্টেনোসিস, মাইটাল রিগার্জিটেশন, তাহলে মাইটালের যে দুইটা মারমার সেটা এখানে পাবেন, ঠিক আছে। তো আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা বলছিলাম বিভিন্ন সময় রেডিয়েশন হয়। মনে রাখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে রেডিয়েশন কোনটা হবে, যার ভিতরে প্রেশার বেশি, সেটা হলো সিস্টোলিক মারমার। তাহলে সিস্টোলিক মারমারের ক্ষেত্রে কি হয়, ভেন্ট্রিকলটা অ্যাক্টিভলি কন্ট্রাকশন করে, ওই যে কারণে সিস্টোলিক মারমারটা আপনি রেডিয়েশন পাবেন। তাহলে হচ্ছে মাইটাল স্টেনোসিস, এটা কি ডায়াস্টোলিক মারমার। মাইটাল রিগার্জিটেশন, এটা হচ্ছে সিস্টোলিক মারমার। তাহলে যদি হার্ট, সাপোজ এটা হলো হার্ট, তাই না? ওকে, এটা যদি এটা হলো হার্ট, মাইটাল এরিয়াটা এখানটায়। তাহলে এখানে যখন রিগার্জিটেশন হবে, এটা যদি আমি হার্ট ধরি, তাহলে কি হবে, রিগার্জিটেশন তো এদিকে হবে, তাই না? এদিকে হবে। তাহলে এখানে ডিরেকশনটা কোথায়, অ্যাক্সিলার দিকে, তাই না? এই ডিরেকশনটা কোথায়, অ্যাক্সিলার দিকে। মানে আমি যদি হার্টের কথা এমন চিন্তা করি, এই ভেন্ট্রিকল যখন কন্ট্রাকশন করে এদিক দিয়ে ব্লাডটা পাঠাবে, তাহলে তো ধাক্কা লাগবে এখানে গিয়ে, ধাক্কাটা লাগবে এখানে গিয়ে, তাই তো। তাহলে ওটা অ্যাকচুয়ালি এক্সিলাতে বোঝায়। যে কারণে মাইটার রিগার্জিটেশন একটা সিস্টোলিক মারমার, যে কারণে ফোর্স বেশি, এই ফোর্স বেশি হওয়ার কারণে ওই ডিরেকশনটা হবে, তাই না? ট্রাইকাসপিডে কি হয়, ট্রাইকাসপিড স্টেনোসিস, ট্রাইকাসপিড রিগার্জিটেশন। ট্রাইকাসপিড স্টেনোসিস এটা সেম মাইটাল স্টেনোসিস এর মতো, মিড ডায়াস্ট্রিক মারমার। আর ট্রাইকাসপিড রিগার্জিটেশন এটা হচ্ছে আপনার সিস্টোলিক মারমার, তাহলে এটাও কিন্তু রেডিয়েশন হবে। ওকে, এখন আসেন পালমোনারি এরিয়া। পালমোনারি এরিয়াতে পালমোনারি স্টেনোসিস, পালমোনারি রিগার্জিটেশন, মানে দুইটা যে সেম, আর একটা হচ্ছে ফ্লো মারমার হতে পারে। আচ্ছা, ফ্লোমার মানে কি, যখন এএসডি হবে তখন আমরা জানি লেফট অ্যাট্রিয়াল ব্লাড গুলো রাইট অ্যাট্রিয়ামে, লেফট অ্যাট্রিয়াল ব্লাড গুলো রাইট অ্যাট্রিয়ামে চলে আসবে, তখন রাইট সাইডে ব্লাড ফ্লো বেশি হবে, তাই তো। তখন রাইট সাইডে ব্লাড ফ্লো বেশি হবে, তখন স্বাভাবিক একটা ফ্লোমার পাবেন। ওকে, তাহলে এগুলো সব গেল। এখন আসি অ্যাওটিক এরিয়া। অ্যাওটিক এরিয়া কই থাকে, রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে থাকে, তাই তো। ওকে, তাহলে যখন রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস থাকে, এখানে সেম অ্যাওটিক স্টেনোসিসে মারমার পাবেন, অ্যাওটিক রিগার্জিটেশনে মারমার পাবেন, ফ্লো মারমার পাবেন। ফ্লো মারমার মানে অ্যাওটিক, ওকে, লেফট ভেন্ট্রিকুলার মধ্যে ব্লাড বেশি, যখন কন্ট্রাকশন করবেন বেশি বেশি ব্লাড যাবে, দ্যাট ইজ কল্ড ফ্লো মারমার। ওকে, এখন অ্যাওটিক রিগার্জিটেশন দুইটা পার্থক্য আছে। অ্যাওটিক রিগার্জিটেশন হতে পারে রুটের কারণে, অথবা হতে পারে ভালভের কারণে। রুটের কারণে মানে কি, অ্যাওটিক রুটটা ডাইলেটেশন হয়েছে। তাহলে আমরা বলছিলাম এটা যদি রুট থাকে, এটা যখন এরকম হয়ে যাবে, আগে ভালভ ছিল এরকম ভাবে, তাই তো, আগে ভালভ ছিল ট্রাইকাসপিড, তো মনে করলে এরকম ভালভ ছিল, যখন এরকম হয়ে যাবে, ভালভ তো আর বড় হয় না, তাহলে এখানে একটা ভালভ, এখানে একটা ভালভ, আর এখানে একটা ভালভ, তাহলে কি হইলো, গ্যাপ বেশি হয়ে গেছে, তাই না, যেটা আমরা আগে ক্লাসে পড়ে আসছি। তাহলে যদি রুট ডাইলেশন হওয়ার কারণে মানে অ্যাওটিক রিগার্জিটেশন হয়, তাহলে আপনি সাউন্ড এখানেই পাবেন। ওকে, কিন্তু কিন্তু যদি ভালভ দুর্বল হওয়ার কারণে সাউন্ডটা হয়, যদি ভালভ দুর্বল হওয়ার কারণে সাউন্ডটা হয়, তখন কিন্তু আপনি এই যে ট্রাইকাসপিড এরিয়াটা আছে, এখানে আপনি সাউন্ডটা পাবেন, তাই না। এটা কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যাবেন। আমাদের এফসিএস এই টাইপের কোশ্চেন আসবে না, কিন্তু এমআরসি এই টাইপের কোশ্চেন গুলো লাগবে। তাহলে কি বললাম, যদি অ্যাওটিক রিগার্জিটেশন ডিউ টু রুট কজ হয়, যদি রুটের হয়, তাহলে আপনি অ্যাওটিক এরিয়াতে পাবেন। কিন্তু সেটা যদি ভালভের কারণে হয়, তাহলে সেটা আপনি এই ট্রাইকাসপিড এরিয়াতে পাবেন, ঠিক আছে। ওকে, আচ্ছা, এখন আর একটা ব্যাপার আসি, সেটা হলো, আমরা অনেক সময় মার চেক করার সময় স্যাররা বলে না যে ব্রেথ হোল্ড আফটার এক্সপিরেশন, কিংবা হলো এরকম কোনো এক্সপ্রেশন ইন্সপিরেশন বলে, এটা কেন? আমি গত ক্লাসে বলছিলাম, নর্মালি আমাদের যদি হার্টের কথা চিন্তা করি, যদি আমি একটা হার্টের কথা চিন্তা করি, আমার এটা তো রাইট হার্ট, রাইট, রাইট অ্যাট্রিয়াম, রাইট ভেন্ট্রিকল, মানে রাইট হার্ট, এটা হচ্ছে লেফট হার্ট।
এই রাইট হার্টে ব্লাড ফ্লো বাড়ে কখন, ভেনাস ড্রেনেজ বাড়ে কখন? ডিউরিং ইন্সপিরেশন। ডিউরিং ইন্সপিরেশন কি হয়? রাইট সাইডে ব্লাড ফ্লো বেশি হয়, আর এক্সপিরেশনের সময় লেফট হার্টে ব্লাড বেশি হয়। তাহলে যে কোনো মারমার আপনার চেক করতে গেলে নিশ্চয়ই আপনার ব্লাড ফ্লো বাড়ানো লাগবে, তাই না? কারণ ব্লাড ফ্লো বাড়াইলে ওই ভালভে বেশি বেশি ব্লাড যাবে, সাউন্ডটা বেশি হবে, তাই তো? এই কারণে আপনি যদি লেফট সাইডে কোনো মারমার টেস্ট করেন, সেটা মাইটাল স্টেনোসিস, মাইটাল রিগার্জিটেশন কিংবা অ্যাortic যা কিছু আপনি যদি চেক করেন, আপনাকে করতে হবে এক্সপ্রেশনের সময়, কারণ এক্সপ্রেশনের সময় লেফট হার্টে বেশি বেশি ব্লাড যায়, তাই তো? যেমন দেখবেন মাইটাল স্টেনোসিস করার সময় বলে ব্রেথ হোল্ড আফটার এক্সপ্রেশন। এক্সপ্রেশন করে আপনি শ্বাসটা বন্ধ রাখবেন, আপনি ইন্সপিরেশন নেবেন না, কারণ ইন্সপিরেশন নিলে এই সাইডে ব্লাড ফ্লো হয়ে যাবে, এই সাইডে ব্লাড ফ্লো কমে যাবে, তখন এই সাইডে ব্লাড ফ্লো বেড়ে যাবে। তাহলে আপনি যদি এই সাইডে টেস্ট করতে চান, আপনি এই সাইডে টেস্ট করতে চান, আপনি এক্সপ্রেশনে পরপরই করবেন, কারণ এক্সপ্রেশনের সময় ম্যাক্সিমাম ব্লাড ফ্লো থাকে কোথায়? লেফট সাইডে। তেমনি যদি আপনি রাইট সাইডে কোনো টেস্ট করতে চান, তাহলে আপনি শ্বাস নিয়ে বন্ধ রাখতে বলবেন, তো শ্বাস নেন, বন্ধ, শ্বাস ছাড়লে কি হবে? এই সাইডে ব্লাড ফ্লো কমে যাবে, এই সাইডে ব্লাড ফ্লো বেশি হয়ে যাবে, তাই না? তাহলে দেখেন এটা কিন্তু একটা আহ, সহজ জিনিস, কিন্তু আমরা কতভাবে এটাকে মুখস্থ করছি, তাই না? ওকে। আবার যদি বলি, কোনো পেশেন্ট যদি বলে আমি দাঁড়াই যদি আমি মারমার চেক করবো, তাহলে কি হবে? তা সব মারমারি কমে যাবে, দুইটা ব্যতিক্রম আছে, সেটা আমরা পরে আলোচনা করবো। কারণ কি, দাঁড়াইলে আপনি যখন দাঁড়াই মারমার টেস্ট করবেন, আপনার সব ব্লাড পায়ের দিকে চলে আসবে, সব ব্লাড পায়ের দিকে চলে আসবে, তখন কি হবে? হার্টে ব্লাড ফ্লো কম হবে। আবার যদি কোনো পেশেন্ট ভালসালভা ম্যানোভার করে, ভালসালভা ম্যানোভার মানে কি? ভালসালভা ম্যানোভার মানে কন্টিনিউয়াস এক্সপিরেশন। ভালসালভা ম্যানোভার মানে কন্টিনিউয়াস এক্সপিরেশন। যখন এক্সপিরেশন, যখন এরকম কন্টিনিউয়াস এক্সপিরেশন করবেন, তাহলে স্বাভাবিকভাবে কি হবে? ইন্সপিরেশন না হলে আমাদের রাইট হার্টে ব্লাড আসে না, ইন্সপিরেশন না হলে রাইট হার্টে ব্লাড আসে না। যখন কন্টিনিউয়াস ইন্সপিরেশন করতে থাকবেন, তখন স্বাভাবিকভাবে কি হবে? এই সাইডে ব্লাড আসবে না। ওকে। তাহলে এই সাইডে ব্লাড না আসলে লাংসে ব্লাড আসবে না, লাংসে ব্লাড না আসলে এই সাইডে ব্লাড আসবে না। যখন কন্টিনিউয়াস এক্সপ্রেশন করতে থাকবেন, তখন আলটিমেটলি এই দুই হার্টেই ব্লাড ফ্লো কমে যাবে, তখন আলটিমেটলি সব মারমানি আপনি কম পাবেন। ঠিক আছে? তাহলে কি বললাম? ডিউরিং এক্সপ্রেশন আপনি মারমার কম পাবেন, সরি, কন্টিনিউয়াস এক্সপিরেশন আর কি। এবং আপনি যদি স্ট্যান্ডিং পজিশনে থাকেন, তাও কিন্তু ব্লাড ফ্লো কমে গিয়ে হাঁটে, আপনি কি পাবেন? মারমারটা কম পাবেন। ঠিক আছে? ওকে, আমরা তাহলে মারমার, এরপর অ্যাকচুয়ালি আমরা মারমার করবো হচ্ছে মারমারের টপিক থেকে। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা এখানে শেষ করি। ওকে।